कि मुस्तफा प्यारे का प्यारा सैयदी मसरूर मिया, मुस्तफा प्यारे का प्यारा सैयदी मसरूर मिया, सहर वलियों का दुलारा, सहर वलियों का दुलारा सैयदी मसरूर मिया, मुस्तफा प्यारे का प्यारा सैयदी मसरूर मिया। ले लो लोगो ले लो जाके मसरूर पिया के दरबारों में, ले लो लोगो ले लो जाके मसरूर पिया के दरबारों में, खुल के फैज बांट रहे हैं, खुल के फैज बांट रहे हैं सैयदी मसरूर मिया, मुस्तफा प्यारे का प्यारा सैयदी मसरूर मिया। और ऐसा लगता है यहाँ पर आज इस बज़्म में, ऐसा लगता है यहाँ पर आज इस बज़्म में, बन के रहमत छा गए हैं, बन के रहमत छा गए हैं सैयदी मसरूर मिया। नारे तकबीर, नारे रिसालत, हुजूर मसरूर मियां का दामन, हुजूर मसूद मियां का दामन, सुभान अल्लाह सुभान अल्लाह। बन के रहमत छा गए हैं सैयदी मसरूर मियां, मुस्तफा प्यारे का प्यारा सैयदी मसरूर मियां, सारे वलियों का दुलारा सैयद मस ओ दुनिया। ब्रदर बंधु गुणी राम, तमी बोल छिलाम कि अल्लाह वालार संगे संपर्क लगान, उनादेर नक्शे कदमे चलुन, तो निश्चय बेड़ा पार हबे, निश्चय अपनार भविष्य उज्जवल हबे, और वसीलार माध्यम दिए किन्तु अपनारा के पार होते हबे। बिना वसीलते ना केउ पार होते पेरेछे और ना केउ पार होते पारबे। एकटा माध्यम लागबे, तो माध्यम कार निबेन? हाल बेहबार आछे ओदेर माध्यम निबेन? माध्यम कार निबेन? चूरी करे बेड़ाइछे ओर माध्यम निबेन? वसीला ओई व्यक्ति को लिबेन जिनारा वसीलार उपयुक्त आछे, जिनारा वसीलार लायक आछे, उनादेरी वसीला निते हबे। तो बेरादरान इस्लामी, तो आमादेर किस्मत भाग्य जे आमरा सिलसिलाए कलिमीते आमादेर सम्पर्क लेगे आछे। भाईरा बापेरा, आमार कारण सारा पश्चिम बंगे जदि केउ इनकार करे देय हुजूर पीर किबला मसूर पियार एहसान, तू कत्तार छे बेशक भूली इनकार करछे, ने तो आपनी सारा पश्चिम बंगे घुरे देखें, जेखाने जीवने सुन्नियतेर स्वाद छिल ना, आमार पीर ओ मुर्शिद गिये सुन्नियतेर गाछ वाल्ला बेशक तो चर्चा हबे ना, निश्चय चर्चा हबे। बिरादरान इस्लाम, एकटा जीता जाता करामत उनार, আমার চোখের সামনকার ঘটনা, আর আমার তো মন বলছে যে যতটা কারামাত উনার আমি জানি হয়তো অন্য পক্ষে সম্ভব হবে, এই জন্য হবে না, কারণ যে আমি আমার বাপের কাছে বসে শুনেছি প্রত্যেকটা ইতিহাস। বেশক সুবহানাল্লাহ। বিরাদার চলুন উপর মহলে নিয়ে যাচ্ছি,
আমার আব্বা আলহাজ মাওলানা তাইমুর রহমান কলিমি আলাইহি রাহমাত বেশক উনি গল্প করছেন যে জব মই বরেলি মে পড় রাহা থা তো উস ওয়াক্ত কা ওয়াকিয়া হ্যায় সুবহানাল্লাহ কি হাম দো চার দোস্তো নে ফয়সলা কিয়া কে কটরা শরীফ জানা হ্যায় সুবহানাল্লাহ আর হুজুর দুলহা পিয়া কে দরবার সে উনসে মুলাকাত করকে হাত চুমকে ফয়জ লেকে আনা হ্যায় আর আমার আব্বা জান হুজুর দুলহা মিয়ার হাতের murid আমার মা জননী হুজুর দুলহা মিয়ার হাতের murid সুবহানাল্লাহ আমার দাদা জান হুজুর দুলহা মিয়ার হাতের murid মাশাআল্লাহ আমার বড় আব্বা দুলহা মিয়ার হাতের murid আমার পুরা পরিবার সুবহানাল্লাহ তো উনি বলছেন কি আমরা ইরাদা করলাম দুলহা পিয়া কে দরবার মে যায়েঙ্গে উনসে ফয়জ লেঙ্গে আর উনকে দরবার সে পোলাও খা কে আয়ে সুবহানাল্লাহ এই ইরাদা করে বেরিয়েছেন হুজুর দুলহা পিয়া উনার মুসাফা হলো হাত চুমলে আলোচনা হইয়া বলছেন যে হুজুর আব তো ইজাজত দিজি মাদ্রাসা লংটু সুবহানাল্লাহ তো দুলহা পিয়া বলছেন ঠহরো তাইমুর জো ইরাদা করকে আয়ে হো ও পুরা করকে জান সুবহানাল্লাহ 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 এই তো ইরাদা করকে আয়ে হো কি হামারে দরবার মে তুমকো পোলাও খালা হ্যায় মাশাআল্লাহ তো বেগার খায়ে তুম যা রহে হো বাহ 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 তুমি তখন খাওনি এটা হচ্ছে দুলহা মিয়া আর চলাসুন হুজুর মাসরুর মিয়া কলিমি আলাইহি রাহমাতু রিজওয়ানের কাছে আমি যখন তালেবে ইলম ছিলাম বাচ্চা তো বিরাদার উনাকে বলছেন কমিটির লোকেরা যে হুজুর এখানে একটা জমিন আছে তখনকার কথা বলছে যে এক লক্ষ টাকা আমরা দিতে চেয়েছি কিন্তু জমিটার দাম দেড় লক্ষ টাকা লাগবে আর খুবই খুবই দরকার মাদ্রাসাতে বিরাদার হুজুর মাসরুর পিয়া বলছেন যে জমিন ওয়ালে কো বুলা লো ডেকে বলছে বাবুয়া ইধার আ হুজুর বলি বলে তোমারি জমিন হ্যায় না মাদ্রাসা কো জরুরত হ্যায় সুবহানাল্লাহ यहां तो तुम घर भी नहीं कर सकते हो तो दे दो मदरसा में कितना दाम लोगे यहां का आदमी कितना दाम बोलता है কত টাকা বলছে তোমার জমি তো বলছে হুজুর সবাই তো 1.5 লাখ টাকা দিতে চেয়েছে তো তুমি বলো একজন আলে রাসূলের সামনে কত টাকা নিবে বলো সুবহানাল্লাহ তো বলে হুজুর যখন আপনি বলে দিলেন তো 1 লাখ টাকা দেন হে সুবহানাল্লাহ 50000 কমে গেল अब कमेटी के बोलचन हुजूर मसरू पियाज 1 लाख लेके आओ तोरा 50000 आईने दिछे तो अखुन कर कथा सुभान जे हुजूर पूरा साल में मेहनत करके इतना सा जमा हुआ है ए 50000 तो हुजूर मसरू पिया बोलचन सुभान अल्लाह बोले जमीन वालों बैठो ये 50000 उठाओ और मैं दे रहा हूं 50000 सुभान अल्लाह नारे तकबीर नारे रिसालत करामत हुजूर मसरूर कलीमी सुभान अल्लाह सुभान अल्लाह तो 50000 उनी पॉकेट थे के बेर कर लेन कारण उनी जानचेन के मैं वही नबी का औलाद हूं जिनका ये घर है सुभान अल्लाह आमी वही नबीर औलाद जारे का घर और आज के जरूरत अछे आमी उनार औलाद देखाने और जरूरत पूर्ण हो सुभान अल्लाह কত সেবা করেছেন ইসলাম ইসলামের কত জায়গা জায়গাতে উনি হেল্প মানে সেবা যত্ন করে অনেক কাজ করে দিয়েছেন তার জিতা জাতা প্রমাণ পশ্চিমবঙ্গে হাজারো আছে বেশক আপনি বললো চর্চা হবে না বললো বললো চর্চা বেশক মেরে মাসরুর সে নসিবত কবি না কবি मेरे मसरूर से नसीबत कभी ना कभी लेके जाए कि जन्नत कभी ना कभी सुभान अल्लाह नारे तकबीर नारे रिसालत फैजाने कलीमी उर्से कलीमी सुभान अल्लाह बहुत खूब मेरे मसरूर से नसीबत कभी ना कभी ऐ मुरीदो
ऐ मुरीद जरा सबर से काम लो। सुभान अल्लाह। अनेक के अनेक किछु बोलबे तो हुट करे रेगे जाएं ना, একটু ধৈর্য ধরবেন, সবর করবেন, এর প্রতিফল পাওয়া যাবে। এই মুরিদ যারা সবর সে কামলো, সবর সে কামলো, এই মুরিদ যারা সবর সে কামলো, সবর সে কামলো, বুলায়েঙ্গে মুর্শিদ কবি না কবি, বুলায়েঙ্গে মুর্শিদ কবি না কবি, মেরে মসরুর সে নিসিবত কবি না কবি, মেরে মসরুর সে নিসিবত কবি না কবি, হ্যাঁ কবি না কবি, মেরে মসরুর সে নিসিবত কবি না কবি, হ্যাঁ কবি না কবি, লেকে যায় কি জন্নত কবি না কবি, লেকে যায় কি জন্নত কবি না কবি। রাগ করিয়েন না, কেউ যদি নিজের বাপকে হুজুর কহে তো আমি আমার বাপকে গালি দেব? রেহামু বলেন, আমি নিজের বাপকে হুজুর বলবো না গো? করির বাপ কালো আদিবাসী লাগছে দেখে, তো বাপ বাপ মা হুজুর হুজুর করছে, তো আমার বাপ মুর্শিদ পিয়া উনি তো নুরানি, সুবহানাল্লাহ, তো আমি উনাকে হুজুর বলবো না? আমি উনার চর্চা করব না? ও তুই তোর বাপের চর্চা করছিস, খুব ভালো। আর আমি যখন আমার বাপের চর্চা করবো তোকে লাগলো খুব, তো সবাই তো আপনার বাপকে ভালো বলবে। জি বেশক, কেউ নিজের বাপকে খারাপ বলবে না। বিরাদারান ইসলাম বন্ধুগণের আমার, আর জোরে বলেন তো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ছন্দটা বিশেষ করে আমি শুধু হযরত মওলানা গোলাম হোসেন সাহেব কি দিব, ওনার সাথে আমার একটা আন্তরিক সম্পর্ক আছে। ইশকে মাসুরুর কে কিরণ সে দিল কো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ইশকে মাসুরুর কে কিরণ সে দিল কো, हर घड़ी जग मगाते रहेंगे, सुभान अल्लाह सुभान अल्लाह। इश्क मसरूर के किरणों से दिल को, हर घड़ी जग मगाते रहेंगे, हर घड़ी जग मगाते रहेंगे, इस तरह अपने वीरान दिल को, सुभानल्लाह सुभानल्लाह। इस तरह अपने वीरान दिल को हम मदीना बना देंगे रहेंगे, इस तरह अपने वीरान दिल को हम मदीना बनाते रहेंगे, इश्क मसरूर सुभान अल्लाह जिंदाबाद जिंदाबाद अल्लाह अकबर या रसूल अल्लाह। हम बाबा था एक मां बोल रखे सीने नी छुट्टी करे हां और मुंह खोल रखे जरूर। এবার ধ্যান দেন বেটিরা বুঝতে পারবেন, কে থাকিবে না গুস্তাখে রসুল, আচ্ছা মোহতিপুরের জমিনে থাকিবে না, পুরো বাংলা বুঝতে পারছে, কে থাকিবে না গুস্তাখে রসুল, মোহতিপুরের জমিনে থাকিবে না, সুবহানাল্লাহ। ওই পিছিয়ে দিব মোরা তাকে মাসরুর পিয়ার মাসিনে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমাদের কাছে এমনই একটা মেশিন আছে গদ্দার, ওরা কেউ থাকবে না, এমনই মেশিন অতি পিছিয়ে সব শেষ। সৈয়দি মুর্শিদি মসরুর আহমদ কলিমি চিশতি আলাইহি রহমাতুর রিজওয়ান, যারা ওনাকে দেখেছে ওনারা জীবনে ওনার চেহারাটা ভুলতে পারবেন না।
সব সময় উনার নুরানি চেহারাটা আমাদের আগা দিকে ভাসছে, মনে হচ্ছে যে এখনো উনি আমাদেরকে দেখছেন আর কিছু বলছেন যে তোমরা কেমন আছো। উনার বলার আন্দাজ, চলাফেরার আন্দাজ এখনো মনে হচ্ছে। হয়তো কেউ বলছে যে উনি কবে পর্দা করেছেন, কিন্তু একজন দিওয়ানাকে জিজ্ঞাসা করুন, উনি জবাব দিবেন কেন উনি এখনো আমাদেরকে দেখছেন, উনি এখনো আমাদের উপরে নজর রেখেছেন। আর আল্লাহ পাকের ওলির ব্যাপারটা দেখেন, দুনিয়াতে কোনো মন্ত্রী যদি থাকে তো আপনার নামে যদি কলম চালিয়ে দেয় তো দুনিয়াবী নকরি চাকরি আপনি পেতে পারেন, দুনিয়াবী জিন্দেগি আপনার বানিয়ে দিতে পারে, কিন্তু আমার মাসরুরের কাছে উ পাওয়ার আছে, উনি যদি চাহেন একটু মহাব্বতের নজর ডেলে দেন তো গুনাহগার সুলতানকে জান্নাতি বানিয়ে দেওয়ার পাওয়ার রাখে, কারণ যে পাওয়ার আল্লাহ উনাদেরকে দিয়ে রেখেছেন। আর দেখেন জিনাদের মধ্যে নবী মুস্তাফার খুন আছে, উনারা জান্নাতের অপেক্ষা করেন না, জান্নাত উনাদের অপেক্ষা করছে, যার প্রমাণ দেখেন হযরতে কাব বিন মালিককে দয়ার নবী মুস্তাফা বলছেন, এই কাব বিন মালিক এখানে রক্ত আছে, নিয়ে গিয়ে কোথাও দাফন করে দাও। তো হযরতে কাব বিন মালিক বলছেন, আকা রক্তটা কার হুজুর? তো আমার আপনার প্রিয় নবী বলছেন যে আমারই, যাও তুমি দাফন করে দাও। দিওয়ানা কেমন হয় দেখেন, আশিকে রাসূল দিওয়ানা, হযরত কাব বিন মালিক নবী মুস্তাফা রক্ত মুবারক নিয়ে গিয়ে গর্ত করলেন দাফন করবেন গো, আচানক উনার ঈমান বুইলা উঠল, নবীর পবিত্র রক্ত এখানে দাফন করে চলে যাব, হয়তো কোন জন্তু হেঁটে যাবে, হয় কোন সারাবি হেঁটে যাবে। উনি দিওয়ানা আশিক ছিলেন, দাফন করতে পারলেন না, ওই বার্তানের ঠিপি খুলে গো সম্পূর্ণ রক্তখানা পান করে নিলেন। তারপরে দিন নবী মুস্তাফার দরবারে হাজির, আমার আপনার প্রিয় নবী বলেন, ও কাব বিন মালিক, মাই জো খুন তুমকো দিয়া তা ক্যা কিয়ে হো, তোমাকে যে রক্ত দিয়াছিলাম কি করেছো তুমি, কোন জায়গাতে দাফন করেছো? হযরত কাব বিন মালিক বলেন, এমন জায়গাতে দাফন করেছি আকা, দুনিয়াবি ইনসান তো দূরে থাক, পশু পাখিও পর মারতে পারবে না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বাহ বাহ। ও কাব বিন মালিক, তুমি বলো বা না বলো, আমি বুঝতে পেরেছি তুমি আমার রক্তখানা পান করে নিয়েছো। শুনো কাব বিন মালিক, দুনিয়ার কোন রক্ত পান করতে, দুনিয়ার কোন লোকের রক্ত পান করতে তো পান করে হারাম, তুমি আমার রক্ত পান করেছো, তোমার জন্য জাহান্নাম হারাম। কত তফাত! বিরাদার বলে, ও কাব বিন মালিক, তুমি আমার রক্ত পান করে নিয়েছো, দুনিয়ার কোনো মানুষের পান করতে তো পান করা হারাম, আর তুমি আমার রক্ত পান করেছো, তোমার জন্য জাহান্নাম হারাম। তো বলেঙ্গে কি নহীঁ, এই মেরে মাসরুর পিয়া, জান্নাত কা ইন্তেজার তুমকো নহীঁ করনা হ্যায়, জান্নাত তো খুদ তুমহে বুলাতি হ্যায়, ইসলিয়ে কি তেরে আন্দর মেরে নবী কা খুন। এই জন্য তো বলছি যে তোমার মধ্যে আমার নবীর রক্ত মুবারক রয়েছে, তুমি কেন জান্নাতের অপেক্ষা করবে, জান্নাত তো তোমার। যে কবে মাসুর আমার কাছে আসবে,
ভাইরা বাপেরা আমার বলছে না, ছেলেরা শুনছেন আপনারা, তু নূর নবী কা টুকড়া মেরে মসরুর পিয়া, তু নূর নবী কা টুকড়া হ্যায় খুন হুসাইনী রগ মে, হ্যায় কৌন তেরে জায়সা মেরে মুর্শিদ সারে জগ মে। সত্যি উনি নবীর নূরের টুকড়া, হুসাইনী খুন উনার রগে রগে দৌড়ছে। বিরাদার কথা, হুসরুল আহমদ কলিম চিস্তি আলহি রহমতুল রিজওয়ান, উনি আমার পীর মুর্শিদ, উনার কতকগুলো ঘটনা আমার সামনে ঘটেছে। আমি যখন চাঁদপুর মাদ্রাসাতে পড়তাম কালিয়া চকে, কিছুদিন আমি খালতিপুরও পড়েছি, তো শুনতে পেলাম যে আমার আব্বা হুজুর মাওলানা তৈমুর রহমান সদল্লাপুর পিরানা পীর এসছেন জলসা বলতে। আমরা তখন তালবিলিম, তিনটা সাইকেলে ছ ঝোলা চড়াইম দরগা শরীফ, জলসা শুনবো আর সাইকেল চালিয়ে আসছি, আর ভোক লেগেছে, প্যাডেলও মারতে পারছি না, আপনি ডবল ডবল, আর তালবিলিম জামানা সবকে শেষ করবো এরকম মনে হয়েছে, চলে আসছি। এইসা একদম ঘাইমে গিয়েছি বাবা, তো আব্বাজানকে দেখছি যে হুজুর মাসরুর পিয়ার সামনে বৈশা আছে, দুয়ারে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ, এখনো গায়ের রুম দাঁড়িয়ে যাচ্ছে আমার, জীবনে হুজুর মাসরুর পিয়া আমাকে দেখেনি, আর যেমনই দুয়ারে দাঁড়িয়ে আছি বলছে তৈমুর তোমারা লড়কা আয়া হ্যায় জিগর কা টুকড়া আয়া হ্যায় ঘুম কে দেখ, জোরে বলুন। আমার বাপ তো তাজ্জুব, পাগলাকে চাঁদপুরে ফেলে সুতি ঢেকি করে দেয়, ঠিক উনি ঘুরে দেখলেন হাত চুমা হল, মুসাফা হল, রাত্রে প্রোগ্রাম হল সকালবেলা। তখন কিন্তু হুজুর মুজতাবা আশরাফ সাহেব কিবলাও ছিলেন, একটা ঘরে হুজুর মুজতাবা আশরাফ সাহেব কিবলা, হুজুর জারুদ্দিন আশরাফ সাহেবের আব্বাজান, আর অন্য ঘরে আমার পীর মুর্শিদ মসরুর পিয়া হুজুর মাসুদ মিয়ার আব্বাজান। তো মাওলানা আলহাজ তৈমুর রহমান কালিমি, এটি বইও লেখা হয়ে গেছে, ঘটনাটা ইদানিং হয়তো সাই হয়ে চলে আসবে। তো হুজুর মুজতাবা আশরাফ সাহেব কিবলার কাছে গেলেন ফার্স্টে, যে চল বাপু ইনার কাছ থেকে আদেশ নিয়ে, তারপর আমার পীর মুর্শিদের কাছে আদেশ নিব। তো হুজুর মুজতাবা আশরাফ সাহেব কিবলার কাছে আমার আব্বাজান গেলেন, যে হুজুর ইজাজত দিজিয়ে ঘর জানা হ্যায়। তো হুজুর মুজতাবা আশরাফ সাহেব কিবলা বলছেন যে বৈঠো, বসিয়ে দে, সেব বাহির করে দে, যে তৈমুর তুমি ইসকো খা লো। আমার আব্বাকে দেখছি ব্যাগের চেন খুলে আর ব্যাগে ভরছে। তো হুজুর মুজতাবা আশরাফ সাহেব বলছেন যে আরে তুমি খানে কে লিয়ে দিয়ে তুম ব্যাগ মে কিউ ভরতে, তো বলে হুজুর বুজুর্গ কা হাত কা ফল হ্যায় ঘর লেকে যায়েঙ্গে আর বচ্চো কে সাথ তবারুক সমাজ কর খায়েঙ্গে। তো মুজতাবা আশরাফ সাহেব কিবলা বলছেন আরে ইসকো খা লো, ঘর কে লিয়ে দুসরা দেঙ্গে। আমার বাপ লাগলো খাইতে, আর আমি কিন্তু ওখানে বসে আছি, মন তো আমার গরমিছে, কোন বাপ রে খাইয়েই চলে বলছে, খাইতেই আছে ফের কিন্তু মন খারাপ হয়েছে, যে এইরকম তো সতলা বাপের মতো করছে, খাইয়ে দিবে গোটা, আমাকে তো বলবেই না, আমি ওর জিগারের টুকরা, একবারও আমাকে বলে না, আর অর্ধেকটা খাওয়া হয়েছে। আর হুজুর মুজতাবা আশরাফ সাহেব বলছেন যে রুক ওর মত খাও, এ কোন হ্যায় বলে হুজুর এ মেরা ছোটা বেটা হ্যায় বলে মত খাও, বিটুকে দে দে। তখন উনি ফের আমাকে দিচ্ছেন, তখন ওই বয়সে আমার জেহান খুলছে যে আমার আব্বাজান হুজুরের ইন্তিজার করছে, যে যতক্ষণ ইনি দিতে না বলবেন আমি দিব না। উনি বললেন, তারপর আমাকে দিলে, তো আমি ফের সেমটা উল্টে পুল্টে দিয়েছি যে বেশি আধখানি খেয়েছে না, সমান কিছুটা 50-50 আছে, আমি ওই সেমটা খেয়ে নিলাম ওখানে বসে। উনার কাছে ইজাজত নিয়ে আমার পীর মুর্শিদের দরবারে যাচ্ছে,
যেমনই দরওয়াজা পর্যন্ত গিয়াছেন আমার পীর ও মুর্শিদ হুজুর মাসরুর পিয়া বলেন ও তাইমুর উস দরবার মে গয়ে থে বলো তুমি ক্যা মিলা তুমি যে ওখানে গিয়েছিলে তোমাকে কিছু পাওয়া গেছে বলে হ্যাঁ হুজুর সেব ক্যা কিয়ে হো তো হুজুর খা লিয়া আমার মুর্শিদ বলছেন সুবহানাল্লাহ তাইমুর শুনো एक बुजुर्ग ने तुम्हें फल दिया और दूसरा बुजुर्ग उसी फल में दुआ देता है कि जब तक जिंदगी में बचोगे आवाज नहीं बैठे तो हमार बुजुर्ग के कौरी संगे दुश्मनी ना है जामार पीर मुर्शिद एतई सुंदर এতই ভালো এতই ভালো যে অন্য কোন বুজরুক হয়তো কিছু বলে দিবে কিন্তু আমার বুজরুকের মহাব্বত দেখলেন যে একজন বুজরুক তোমাকে ফল দিল আমি ওই ফলই দোয়া দিচ্ছি যতদিন তুমি জীবনে বাঁচবে বক্তব্য রাখবে না তো মানকাবাত পড়বে তোমার আওয়াজ কখনো যাবে না এটা জিতা জাতা কারামাত শুধু আমি বলছি সে কথা নাই মুফতি সাহেব জামাই বাবু এসছেন ওনাকে জিজ্ঞাসা করবেন আমার আব্বার দাঁত ছিল না তবু আওয়াজ সঠিক ওনার মতো আওয়াজ আমাদেরও হতে পারছে না তো যাই হোক বেরাদার এমন দরবারে আপনাদের কানেকশন জড়িত আছে খুবই সুন্দর খুবই ভালো তাই আপনারা চিরদিন চিরকাল সিলসিলায়ে কালিমির মোহাব্বত মনে প্রাণে নয়নে দিমাগে বসিয়ে জীবনযাপন করুন ইনশাআল্লাহ কামিয়াব হবে আমি এখান থেকে নিজের বক্তব্য ইতি করলাম ওয়া আখিরাত।